আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো যেহেতু সামনে শীত, এই সময়টাতে কিন্তু চীনা হাঁস অধিক পরিমাণে ডিম দিবে। তো এই সময়টাতে আপনি অধিক ডিম পাওয়ার জন্য একটি কাজ করতে হবে, সেটা হলো আপনি এখনই ক্রিমি ডোজ করাতে পারেন, কারণ এখন মোটামুটি আবহাওয়া কিন্তু অনেক ঠান্ডা। তো এই সময়টাতে আপনি যদি ক্রিমি ডোজ করাতে পারেন এবং লিভার টনিক এবং জিঙ্ক দিয়ে যদি আপনি সপ্তাহখানেক একটু পরিচর্যা নেন, তাহলে কিন্তু আপনার চীনা হাঁস থেকে অধিক পরিমাণে বাচ্চা এবং ডিম পেতে পারেন।